মুরগি ধরে গেল না। কাহিনীটা তো ভালো আছে, আপনার এই অপশন আছে। কাহিনী ভালো আছে, আপনার এই অপশন আছে। বড়টা করিয়ে 1600 গ্রাম করে হয়েছে, কিছু কিছু বড় 1600 গ্রাম পর্যন্ত হয়েছে। অ্যাভারেজ চিংড়ি মাছ 5 টাকা 6 টাকা দিয়ে তাতে 1300 1350 কয়দিন হবে? 1380 টাকা দিয়ে মাংস তো দেখো বিভিন্ন বড় ধরলেও পানির যে পরিমাণ খাইতে চলবে না, পানির পর একটু বাড়ানো যাবে। সকালবেলা পানি দিয়ে এলাছে 2 ঘন্টা আড্ডা মারি দিয়ে ওরা আল্লাহ ঠিক খাই, ঠিক দিয়ে দিয়ে